হ্যালো, বৃষ্টিতে কি তোমরা একটু গরম গরম খাবারগুলো কোনো স্পেশাল মানুষের সাথে ভাগ করে নিতে চাও? তাহলে বলবো চলে যাও সবচেয়ে স্পেশাল জায়গা, প্ল্যাটফর্ম ক্যাফে। প্ল্যাটফর্ম ক্যাফে থেকে তো আমরা দুজন ঘুরে ঠিক চলে এলাম। তবে তোমরা কবে যাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আসল কথাটা কে শুনবে শুনি। আসল কথাটা হলো কে করবে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আর তাছাড়াও প্রত্যেকবারের মতন এবারেও একটাই কথা বলবো, বেল আইকনটাও কিন্তু প্রেস করতে একদম ভুলো না। আর হ্যাঁ, ইনস্টাগ্রামে তোমাদের ফলো করতে একদম ভুলো না। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তব তক কে লিয়ে বাই।